30 দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। এভাবে যদি আপনারা নাস্তা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে প্রতিদিন নাস্তা বানানোর ঝামেলা থেকে মুক্তি পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আলু দিয়ে নাস্তা বানিয়ে মাস ধরে সংরক্ষণ করতে পারবেন। প্রতিদিন নাস্তা বানাতে যে ঝামেলাটা হয় সেটা থেকে আপনারা মুক্তি পাবেন। এখানে আমি মাঝারি সাইজের 4টি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এখন দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি 3টি, আর দিব এখানে ক্যাপসিকাম। এখানে আমি 2 রকম ক্যাপসিকাম দিয়েছি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা কুচিটা দিতে পারেন। আর দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ, আর সাথে দিব ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে জিরার গুঁড়া আর গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম বিট লবণ আর স্বাদ মতো লবণ, আর সর্বশেষ দিয়ে দিলাম এখানে টমেটো কুচি আর টমেটো সস। এখন আমি সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর আমি দিয়ে দিলাম 1/2 টেবিল চামচ করে শুকনা যে মশলাগুলো আছে সেগুলো। আপনারা যদি পরিমাণ বাড়িয়ে বানান সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এই যে দেখুন অলরেডি কিন্তু মাখানো হয়ে গিয়েছে, সাইড করে রেখে দিলাম। আর এখানে 1/3 কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম এখানে 1/2 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়া আর নর্মাল পানি দিয়ে এখন আমি ব্যাটারটা তৈরি করে নিব পাতলা করে। এই ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন পাতলাও না হয় আবার ঘনও না হয়। আর এখানে আমি ব্রেড ক্রাম্বসের জন্যে পাউরুটি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আপনাদের যদি ব্রেড ক্রাম্বস থাকে সেক্ষেত্রে পাউরুটিটা গুঁড়া করার কোনো দরকার নেই, ব্রেড ক্রাম্বস দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এখানে নিলাম সিজটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কাঠের মধ্যে নিয়ে নিলাম। সিজটা কিন্তু অপশনাল, আর যেহেতু বাচ্চারা পছন্দ করে সেজন্য দিলাম। এই যে ঠিক এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই রেসিপিটা এত মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা ভাববেন যে হয়তো আমি এটা চিকেন দিয়ে বানিয়েছি, কিন্তু একদম না। দেখুন সবগুলো এভাবে বানিয়ে নিলাম। এখন আমি বাকি যে কাজটা আছে সেটা করব। একটা একটা করে ব্যাটারের মধ্যে এভাবে চুবিয়ে তারপর আমি তুলে নেব। আপনারা চাইলে কিন্তু ডিমটা এভাবে গালিয়ে তারপরে ডিমের মধ্যে আপনারা চুবিয়ে তারপরেও বানাতে পারেন ব্রেড ক্রাম্বস দিয়ে। আর আমি কিন্তু ডিম দিয়ে বানাবো না। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো কোট করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। সবগুলো আমি কিন্তু বানিয়ে নিলাম। আর ফ্রোজেন করার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডিম দিয়ে বানাবেন না, এইভাবে কিন্তু পাতলা একটা ব্যাটার তৈরি করে তারপরে ব্রেড ক্রাম্বসে কোট করে নেবেন। এখন আমি তেলটা দিয়ে একেবারে লো হিটে দিয়ে আমি ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগে না, কিন্তু আঁচটা চুলার বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে দিবেন। একটু লাল লাল হলে কিন্তু বুঝে নেবেন যে ভাজা হয়ে গেছে। অলরেডি কিন্তু আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন হলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর যদি টিকটক থেকে দেখেন তাহলেও ফলো দিয়ে দিবেন। এই যে দেখুন কতটা ইয়ামি, ভিতরে যে চিজটা দিয়েছি দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু আরও ভীষণ মজা লাগে। আপনারা বানিয়ে একবার হলো খেয়ে দেখবেন।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।